আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে সকালটা খুব সুন্দর একটি সকাল। এখানে কত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ শোনা যাইতেছে। এখানে একটি মেন্টালি হিলিং একটি পরিবেশ। আর পিছনের দিকে একটু যদি লক্ষ্য করেন দেখতে পারবেন পিছনে সম্পূর্ণ যে জায়গাটা, পিছনের এই জায়গাটা সম্পূর্ণ হচ্ছে একটি ন্যাচারাল জায়গা। এখানে কোনো বসত বাড়ি নেই, সম্পূর্ণ জায়গাটাই হচ্ছে একটি গ্রাম্য এলাকা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার একটাই কারণ হচ্ছে এই ন্যাচারাল পরিবেশটা উপভোগ করা। আশা করি আপনাদেরও এরকম পরিবেশ খুব ভালো লাগে, আপনারাও এরকম পরিবেশই উপভোগ করতে চান আমার বিশ্বাস। কারণ প্রত্যেকটা মানুষেরই ব্যস্ততার মাঝে এরকম পরিবেশ প্রয়োজন আমার মতে, আমার দৃষ্টিতে। চারিদিকে খালি সবুজ। আরও একটা বিষয় হচ্ছে, যেটা ভালো লাগার বিষয় হচ্ছে যে এই পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন, যে হলুদ কালার যে গাছটা, এই গাছটা হচ্ছে একটি আম গাছ। এই আম গাছটা মানে মুকুল দিয়ে, আমের যে মুকুল দিয়ে ভরে গেছে একবারে। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। সকাল 7টা বাজে, শীতকাল, এখনো শীতের আমেজটা একটু রয়ে গেছে। আর হচ্ছে এই যে এইখানে দেখেন, লক্ষ্য করলে যে এখনো সূর্য ওঠা শুরু করছে মাত্র। আর একই সাথে হচ্ছে একটু হালকা কুয়াশা, পিছন দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন। তো ওভারঅল খুব সুন্দর একটা পরিবেশ। এটা আসলে না দেখলে বোঝার উপায় নাই, বাট আমি আমার এক্সপিরিয়েন্স বা আমার ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করলাম। থ্যাংক ইউ সো মাচ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। চারিদিকে সবুজ। আমের গাছে কত আমের মুকুল ধরছে।